ଯମିନୀ ଭାରତ ଯୁଧିଷ୍ଠିର ସ୍ୱଜନଙ୍କ ହସ୍ତରେ ଖେଦ ଓ ବ୍ୟାସଙ୍କ ପରାମର୍ଶ ହରି ପଚାରନ୍ତେ ଜନ୍ମେ ଜୟ ରାଜା ହୋଇ ତୋ ଶକ ମୁନି ଧର୍ମରାଜ କରିଲେ ତ ଦୋଷ ଗୁରୁ ଦ୍ରୋଣ ଭୀଷ୍ମ ପରି ମାରି ପିତାମହ କିପରି ରାଜ୍ୟ ପାଳିଲେ ଲାଗି ସନ୍ଦେହ କହନ୍ତି ଜୈମିନୀ ଶୁଣ ପରୀକ୍ଷିତ ସୁତ ଯୁଧିଷ୍ଠି ସିଂହାସନରେ ହୁଅନ୍ତି ଅଧିଷ୍ଠିତ ସର୍ବ ଭାଇ ମାନିଛନ୍ତି ଯେପରି ବିଧାନେ କହୁଛନ୍ତି ଧର୍ମରାଜ ଭୀଷ୍ମ ଯଦବଦନେ ଯେବେ ମୁଁ ପୂର୍ବ ତପରୁ ହେଲି ମହିପାଳ କିମ୍ପାଇଁ ମାରିଲି ଦେଶ ପୁର୍ଣ୍ଣାତ୍ମା ସକଳ କର୍ଣ୍ଣ ପରି ଦାନୀ ମଲା ପୃଥିବୀ କାନ୍ଦଇ ଦାନୀ କର୍ଣ୍ଣ ନାମ ଗୋଟି ଲୁଚିଲା ମୋ ପାଇଁ ଭୀଷ୍ମ ପ୍ରତିଜ୍ଞା ପରାୟ ଘୋଷଇ ଜଗତ ପିତା ବାକ୍ୟ ପାଳିଥିଲେ ସେ ମହତ ବ୍ରତ ଛାର ରାଜଗାଦି ପାଇଁ ତାକୁ ମରାଇଲି ସର୍ବପୁଣ୍ୟ ଫଳ ମୋର ଲୁଚିଲା ଜାଣିଲି ଗୁରୁ ଦ୍ରୋଣଙ୍କର ମୋହ ଠାରେ ଥାଏ ସ୍ନେହ ମୋ ବଚନ ସତ ବୋଲି ଭାବେ ମହାଶୟ ଶ୍ରୀକୃଷ୍ଣ ବାକ୍ୟରେ ତାଙ୍କୁ ମିଥ୍ୟା ମୁଁ କହିଲି ପୁତ୍ର ହତ ଶୁଣି ଆଉ ନ ପାରିଲେ ଚାଲି କେଳେ ବିଶ୍ୱାସଘାତକ ଗୋଟେ ମୁଁ ପା ମୋର ଏହି ପାପେ ବୁଡ଼ାଇଲି ମୋ ମୁକତି ଦ୍ୱାର ଧରା ଦେବୀ ଅଳଙ୍କାର ଉଠନ୍ତି ଏମାନେ ଛାର ରାଜ୍ୟ ଲାଗି ପ୍ରାଣ ନାସିଲେ ଦୁର୍ଦିନେ କାନ୍ଦଇ ଦେଶ ଜନନୀ ଏମାନଙ୍କ ପାଇଁ ମୋତେ ଧର୍ମ ରାଜା ଆଉ କହିବେ କିମ୍ପାଇଁ ଏଡ଼େ ପାପ କରି ଯାର ନାହିଁ ଅନ୍ନକୂଳ ଅଥଳ ସମୁଦ୍ରେ ଭାସେ ମରିବ କେବଳ ସତ କହି ବନେ ବୁଲୁଥିଲି ଧରି ଧର୍ମ ଧର୍ମରାଜା ନାମ ଧାରଣକୁ ଦେଲି କ୍ଷମ ନିଜ ସ୍ୱାର୍ଥ ପାଇଁ ହରାଇଲି ବଡ଼ପଣ କେତେ ଦିନ ପାଇଁ ଏତେ ରାଜ ଆଚରଣ ବହୁ ମାଛି ଯେଉଁପରି ସଞ୍ଚୟ କରି ଦିବାନିଶି ରଖୁଥାଏ ନ ଖାଇ ନ ପିଇ ମଧୁ ଦେଖି ମନେ ସଦା ମନ ହିଁ ସାବାସ ଆଉ କିପରି ବଢ଼ିବ କରିଥାଏ ଆସ ଆଶା ପଛରେ ଭରସା କରି ଧାଇଁଥାଏ ଶେଷେ ନିଶାଦ ମୁଖରେ ନିଆଁ ଗେଞ୍ଜି ଦିଏ ସାରା ଜନ୍ମ ଅରଜନ ଧନେ ତାର ଯାଏ ମରଣ ଲୋଭ ଧନ ପାଇଁ ହୋଇ ହାଏ ସେହିପରି ସ୍ୱାର୍ଥ ସିଦ୍ଧି ପାଇଁ ଯେ ମୋହର ଗୁରୁଜନଙ୍କୁ ମରାଇ ହେଲି ନରେଶ୍ୱର ଯେ ମହାତ୍ମା ସତ୍ୟବ୍ରତ କରିବାକୁ ଚିର ଜାଣିଶୁଣି ମୃତ୍ୟୁ ମୁଖେ ଦେଖାଇଲେ ଶିର ଅଟଳ ବାଣୀ ତାଙ୍କର ସେଇ ମହାଜନ ବୃଥା ହେଲା ରାଜ୍ୟ ଲୋଭେ ମାରି ଇଷ୍ଟଜନ ବୃଥା କଲି ସବୁ ତପ୍ତପ ଜ୍ଞାନ ଜାଗ ହୋମ ଅନ୍ତେ ଧରି ଦଣ୍ଡ ଦେବ ମୋତେ ସେହି ଯମ ଦେଖ ମୋର ରାଜପଣ ଜ୍ଞାତି ବୋଧେ ପାପି ବଞ୍ଚିଛି ଜୀବନେ ଯାହା ରହି ମୁଁ ଅଦ୍ୟାପି ନିଅ ଭୀମ ରାଜପଣ ହୋଇଣ ଭୂପତି ପାଳ ପ୍ରଜାଗଣ ରଖି ଧର୍ମ ପଦେ ମତି ମୁଁ ଯାଉଛି ବନ ଦେଶେ ଆଚରିବି ତପ କଟାଇବା ପାଇଁ ମୋର ଜ୍ଞାତି ବୋଧ ପାପ ବାଉଁଶ ଦେହରେ ଘୁଣ ଲାଗିଲା ପରାଏ ଜ୍ଞାତି ବୋଧ ପାପେ ଯୁଧିଷ୍ଠିର ଦେହ ଦହେ ବିଚାରନ୍ତି ମନେ ମାୟା କୂପରେ ପଡ଼ିଲି ମନ୍ୟୁ କର୍ତ୍ତବ୍ୟ ବାଟ ଜାଣି ମୁଁ ଛାଡ଼ିଲି ଭୀଷ୍ମଦେବପୁର ଯିବା ବେଳେ କହିଥିଲେ ସେ କଥା ସମରି ରାଜା ଅତି ଦୁଃଖୀ ହେଲେ ସବୁବେଳେ ଅନୁତାପ କଲେ ଯୁଧିଷ୍ଠିର ଜ୍ଞାତି ବୋଧ ପାଇଁକି କରିବି ପ୍ରତିକାର ଆରେ ଭୀମ ବସ ଯାଇ ରାଜ ସିଂହାସନେ ବାନପ୍ରସ୍ତ ହେବି ମୁହିଁ ବୁଲିଣ ବିଜନେ ଶୁଣି ରାଜାଙ୍କ ବଚନ ବୀର ଭୀମ ସେନ ବିନୟୀ ହୋଇନ କହେ ଧର୍ମଙ୍କୁ ବଚନ ଅନୁଜ ଯେ ଆଜ୍ଞା ବହ ଶାସ୍ତ୍ର ବିଧି କହେ ସିଂହାସନକୁ ବରଜି ଆଜ୍ଞା ପାଳିଥାଏ ବଡ଼ ପାପୀ ଦୁର୍ଯ୍ୟୋଧନ ଥିଲା ଆତତାଇ ବୋଧ କଲେ ଲୋକ ପୁଣ୍ୟ ପାଇ ହିଂସାବୃତ୍ତି କପଟ ଯେ ରାଜା ଦୁର୍ଯ୍ୟୋଧନ ତାର ସହକାରୀ ହେଲେ ସତ୍ୟବାଦୀ ଜନ ପୁଣ୍ୟର ପର ସେ ପାପ ହୋଇଟି ହତ ନ ମାନି ନ ବୁଝିଲା ସେ ପୁଣ୍ୟାତ୍ମାଙ୍କ ମତ ଅନ୍ଧଧୂତ ରାଷ୍ଟ୍ରଙ୍କର ବାଳବତ୍ତା ହୋଇ ଦୁର୍ଯ୍ୟୋଧନ ପକ୍ଷେ ଧନୁ ଧରି ହେଲେ ଦହି ଯୁଦ୍ଧେ ଯେବେ ସେନାପତି ନିଯୁକ୍ତି ହୁଅଇ ଜୀବନ ଅର୍ପଣ କରିଣ ଧନୁ ଧରେ ସେହି ମାରେ ମରେ ଏଥେ କାର ପାଦ ହୁଏ ନାହିଁ କିପରି ଆମର ଦୋଷ କୁହ ଧର୍ମ ସାଇଁ
জ্ঞাতি বোধে মন গ্লানি হেউচি তুম্ভর জ্ঞাতি হত পাই দান ধ্যান যজ্ঞ কর বেদ ব্যাস মুনি বর এই কালে আসি যুধিষ্ঠির পাশে হেলে পরাশর শিশি দেখি ধর্মরাজ বহু সমাদরে তাঙ্কু প্রণাম করিন দেলে দিব্যাসনকু দিব্যাসনে বসি মুনি বলন্তি বচন কাহিঁ পাই দেখা যায় তো মুখ মলিন যুধিষ্ঠি বলন্তি কলি জ্ঞাতি বোধ পাপ এণু মো মনরে সদা জাত অনুতাপ আহে মুনি বর মতে কর অনুগ্রহ সে পাপরু কেনে মুক্ত হেবি মতে কুহ ব্রহ্মজ্ঞানী মুনি তুম্বে ওঠ সর্বজ্ঞতা কিপরি পাপু তরিণ হেবি পবিত্রতা সম্পদ লোভরে মাতি কুকর্ম করিলি পৃথিবীর অলঙ্কারে বীরে নাশ কলি সভাযুক্ত লোক চক্ষু বিহীনে যে পরি এবে পৃথিবী দেবী হেলা সেই পরি কর্ণপরি রানী আউ কেউঠু মিলিব বিষ্মদ্রোণ সত্যব্রত লোপ কলি সর্ব ব্যাসদেব শুনি যুধিষ্ঠিরঙ্কু কহিলে জ্ঞাতিবোধ পাপনাশ রীতি শুণ ভলে অশ্বমেধ যজ্ঞ উপদেশ ও মরুত রাজা চরিত হরি তুই যেবে অশ্বমেধ যজ্ঞ করিবু তেবে পাপ নাশ যিব নিষ্কলঙ্ক হেউ ব্যাস কহন্তি শুণতু যুধিষ্ঠির রাজন এথিপাইঁ নুহ বাবু তুহি খেদ মন পূর্বর প্রসঙ্গ এবে শুণ মন দেই মরুত নামরে থিলে এক নর সাই বহুবার যজ্ঞ সেই পৃথিবীরে কলে সোনাদি অনেক দান দিয় বরে দেলে সে দানকু দিয় মারে ন পারিলে নেই হিমালয়ে ছাড়ি দেলে গলে মদ বহে তাহাকু আনিলে দোষ হেব নাহিঁ তিলে সে বিপুল ধন অছি হিমালয় ঠারে পূর্বে পরশুরাম ক্ষত্রি পিতৃবোধ পাই একবিংশ বার ক্ষত্রি নাশ কলে সেই পৃথিবী নিক্ষত্রি করি একা ক্ষত্রি হই ক্ষত্রিয় বোধ পাপরু মুকতির পাই তিনি অশ্বমেধ জাগ পূর্ণ সেহু কলে ক্ষত্রিয় বোধ পাপরু মুকত হইলে তুম কথা মানি অশ্বমেধ যজ্ঞ কর জ্ঞাতিবোধ পাতক তোঠারু হেব দূর তোঠারে প্রসন্ন হইছন্তি যদুপতি তাঙ্ক সকাশু পাইলু অচল ভূপতি এহা ছাড়ি তুই কিম্পা যিবু বনবাস অশ্বমেধ করি পাপ রাশি কর নাশ তোর ভরসা অটন্তি দেব দামোদর তাঙ্কু ঘেনি রাজ্য পাড়ি যজ্ঞ কর্ম কর ইহ লোক যশ হেব এই যজ্ঞ কলে জ্ঞাতি বোধ পাপ জীব ধর্ম কীর্তি হেলে যুধিষ্ঠি কহন্তি শুণ আহে মুনি বর যজ্ঞকু বহুত ধন হেব দরকার ধনহীন লোক যজ্ঞ করি ন পারই মু বাকি করিপারিবি কহত পিসাই ব্যাসদেব বলন্তি রাজ্যরু ধন আন বলন্তি রাজন প্রজা পাইবে কষণ মুনি বইলে অন্যান্য সমস্ত রাজন যজ্ঞ কর সেবানঙ্ক ঠারু আনি ধন বলন্তি যুধিষ্ঠি এহা উচিত নুহই এ মহাসংগ্রাম রাজা ছন্তি প্রাণ দেই পিতাঙ্ক মৃত্যুরে রাজা হুয়ন্তি ব্যাকুলিত কিপরি মাগিবা ধন হেব অসঙ্গত ধনহীন নিঃসহায় জন অটে মুহি এ মহাযজ্ঞ কিপরি করিণ পারহি কেমন্ত প্রকার সেই যজ্ঞকু করিবি নিশ্চয় বেদ ব্যাস মুহি বনবাসী হেবি আয়ে মুনি বর এথে উপায় কহিব যেন অধম প্রাণ পরিত্রাণ হেব কর্ণে শুনি ব্যাস দেব কহন্তি রাজন ধন পাই চিন্তা কর মতে অশোভন যাহার সহায় সদা কমলা রমণ যজ্ঞ পাই বাবু কর হেমন্ত অভিয়ান শ্রীকৃষ্ণঙ্কু কহি তাঙ্কু অষ্টপাঠ বংশী অনাইব হস্তিনাকু বন্ধু ভাবে তোষী রুক্মিণী যে কমলিনী আসিবে তো পুরে
অভাব রহে বোধন কমলা কৃপারে শুনি সনমত করি ধর্ম নরবর পচারন্তি কেতে বিপ্র লোড়া সে যজ্ঞর ব্যাসঙ্ক চরণ যুগ পুজি যুধিষ্ঠির পচারন্তি অশ্বমেধ হেব কি প্রকার কেউ বিপ্র কি বিধানে দক্ষিণা যে নেবে সংশয় ফিটাই মোর আগে কহ এবে কেউ পরি হেব যজ্ঞ অশ্বকোলে বর একথা বুঝাই মতে কুহত পিবর যুধিষ্ঠির দেব বচন শুনি ব্যাস দেব কৌচন্তি শুণ রাজা যজ্ঞ রোজে ভাব কোড়িয়ে হাজার বিপ্র তহি লোড়া হেবে কুলীন বেদ বিদ্যারে পণ্ডিত সে থিবে শাস্ত্রজ্ঞ নৈষ্ঠিক জাণ হইথিবে সেই যে রূপে দক্ষিণা নেবে শুণ মন দেই সুবর্ণ মণ্ডিত রথ ঘটক সহিত ধেনু সঙ্গে বর্ষা শস্য নেবে অপ্রমিত এক ভার লেখা বিপ্র জনে জনে নেবে এপরি নিয়মে দিয় দক্ষিণা পাইবে এবে যে যজ্ঞ ঘোড়াই লক্ষণকু শুণ পূর্বরু বেদপতি এ করন্তি ভিয়াণ বলিষ্ঠ সে অশ্ব থিব শুক্লবর্ণ দেহ পূর্ণমী চান্দ পরায় থিব কমনীয় লাঞ্জ হলদিয়া বা শগুয়া বর্ণ থিব অতি শীঘ্র গামী সে ঘটক হইথিব যজ্ঞকু এপরি অশ্ব হেব দরকার বিস্তারি কহিলু আহে পণ্ডুঙ্ক কুমর বীরপত্র ঘটক মস্তকে বন্ধা হেব চৈত্র শুক্ল পূর্ণমী দিন ছাড়ি দেব বীরপত্রে লেখা থিব আপনার যশ বীরত্ব দর্প সঙ্গতে গৌরব বিশেষ ঘটক তা ইচ্ছা মতে করিব গমন তার পছে থিব তোর অশ্বরক্ষী সৈন্য যেবা বীরপত্র পড়ি ঘটক বান্ধিব তাহাকু জিনিন তুম্ভে ঘোড়া উদ্ধারিব এইপরি এক বর্ষ জাগ অশ্বর স্বইচ্ছারে ভ্রমণ করিব পৃথিবীর সে ঘটক যহি মলমূত্র যে করিব তহি হোম করি গোদার বিপ্রঙ্কু দেব জাগকর্তা হেব যেহু তার কথা শুণ জাগ অশ্ব দেশ ফেরি আসিবা যায়ণ ভার্যা সহিতরে সেই শয়ন করিব মাত্র তাহা সঙ্গে সহ বাসন করিব ভোগ ইচ্ছা ছাড়ি দেই বিলাস রুহীন কঠোর বেরাগী ব্রত করিব পালন অশ্ব ফেরি আসিলে যে জাগ কর্ম হেব যে জাগ করিব সেই রাজেন্দ্র হইব পূর্বে ইন্দ্র এই পরিষদে জাগ কলা সুমন সপুর মরে সবলাইলা পৃথিবী রাজাঙ্কু জিণি মহাজাগ কলে অঙ্গ পাপ তাপ নাশ যায় অব হেলে স্বর্গ দেবতাবানঙ্ক ঠারু পায় মান্য এ জাগ বেগে তু কর হে ধর্ম রাজন যুধিষ্ঠি বলন্তি আহে ব্যাস মুনিবর জাগ করিবাকু মন বড়ই মোহর ভাবুছি কিপরি মুই এ জাগ করিবি জাগ উপযুক্ত অশ্ব কেউঠু পাইবি ভীম আদি মোহর কনিষ্ঠ সহোদর সংগ্রামরে বহু শ্রম করিলে স্বীকার বৃষকেতু মহাবীর কন্যঙ্ক কুমর ষোল বয়স অটই ক্ষণি তাহার দেখ ঘটোৎকচ পুত্র বীর মেঘ বর্ণ মহাযোদ্ধা পণরে সে অটই যে গণ্য আম্বর যুদ্ধরে সেই অনাথ হইছি ঘটোৎকচ পরি বীর সংগ্রামে যাইছি এমানঙ্কু জাগ কর্মে মুহি লগাইলে অধর্ম হইব তা তো জান এহা ভোলে মোহর সহায় একা অটন্তি শ্রীপতি এবেলে তো সেই মোর পাখরে নাহান্তি কি বুদ্ধি করিবি মতে কিছু নদী সই চক্রধর ন আসিলে মোর বড় নাহিঁ আহে বাবু ভীম তুই এক মনে শুণ কিপরি এ মহাপাবু হেবা মে আত্রাণ জনা যায় জাগরে বিপত্তি ঘটিব বর্তমান আম্ভ পক্ষে বড় অসম্ভব যদি জাগ আরম্ভ করিবা ব্রুকোদর বাধা বিঘ্ন হেলে নিন্দা হইব অপার অপমান কথা মুহি সহি ন পারই নিন্দা অনরে ধৈর্য হইবি মুহি ভীমসেন বিনয়রে কহে আহে ভাই
শ্রীকৃষ্ণ আশারে বঞ্চি অছু পাঞ্চ ভাই একুরু যুদ্ধ সাগরে সেথিলে তরণী সমস্ত জিনিলু আম্ভে সাহস কৃপাণী যেউ কৃষ্ণ কৃপা সিন্ধু পতিত পাবন পতিত লোকর সাহস হি ভগবান সর্ববিঘ্ন বিনাশন বিধির বিধাতা সে অটন্তি সংসারর সৃষ্টি স্থিতি কর্তা যাহার আজ্ঞারে জ্বলে ভাসই পর্বত ব্রহ্মা ইন্দ্র চন্দ্র যার আদেশে শোভিত তার হেলে অনুগ্রহ বিঘ্ন কিস ছাড় পাণ্ডবঙ্ক সখা বলি খ্যাত এ সংসার তাঙ্ক কৃপারে যজ্ঞ হইব পূরণ শ্রীহরিঙ্কু মন মধ্যে করন্তু স্মরণ অশেষ যজ্ঞর কর্তা বিখ্যাত সংসারে সুফল মিলিব যজ্ঞে তাঙ্ক সাহায্যরে ব্যাসঙ্ক বচনে বে করাইব জাগ যজ্ঞ ঘটক কেউঠি কহন্তু সে আগ এসন বাক্য ভীমর ব্যাস দেব শুণি বহু প্রশংসিলে মুনি বৃকদরে পুণি ভীম নামে মূর্খ জন রব হেউ থায়ে এপরি জ্ঞান তাহার বুঝে নাহিঁ কিয়ে বৃক্ষ জাতি যাহা ফল হুয়ে তার ঘেনি ভল বৃক্ষে মন্দ ফলে নাহিঁ এ ধরণী যার কূলে যেউ শিষ্টাচার হেউ থায়ে সে কূল সন্তান বড় সেইপরি হুয়ে অছই সংসর্গ দোষে ভল হুয়ে মন্দ কুপ্রকৃতি লোক সঙ্গে চলিবা প্রমাদ কুন্তি দেবী সুত পুণি পুণ্ডু রাজা কুণ বিশ্ব প্রাণ প্রভঞ্জনঙ্কর যে দুর্লাল ধর্মরাজা সহোদর বিধার্মিক হুয়ে নভুজীর্ণ অপযশ গাঁতি তো গায়ে যুধিষ্ঠি কহন্তি বাল্য কালু সে সরল পর ছিদ্র কপট বচন তার কাল সত্যবাদী নিষ্ঠা পর ইষ্ট মিত্র প্রায় কেবল ভোজন বেশি খাদ্য কুকল বনবাস কাল খাদ্য লাগি তার গোড় পাঞ্চ জনঙ্কর অধে ওঠে তার মূল নই পেজ তক ছাণু ছাণু পিয়ে সবুবেলে মাতা সঙ্গে কলি করু থাই তথাপি অবাধ্য হই নাহিঁ মতে ভীম সবুবেলে করিছি মোর হিত ভদ্রাবতী নামে কপুর যে অছই যুবনাশ নামে রাজা প্রজাঙ্কু পলাই অত্যন্ত বলিষ্ঠ সেই বালি সমবীর সাত অক্ষিণী বড় অছন্তি বলি আর এঠাকু ওঠই সেই বার দিন পথ সে রাজা ধার্মিক শান্ত শীল সুমহত পুত্র পরি প্রজাঙ্কু পাড়ই অবিরতে বাহু বলে সমতাকু নাহি এ জগতে সুলক্ষণ যজ্ঞ সোই তাহার তাকু রক্ষা করিথান্তি কোটি কোটি বীর যেবে যজ্ঞ অশ্বতু আনি পার বাবু তেবে নিশ্চয় অশ্বমেধ যজ্ঞ তু করিউ সেঠাকু যাবাকু ক্ষম নুহন্তি অমরে রাজপুত্র সুবেগ যে সে অশ্ব রক্ষা করে পিতা ঠারু বলি সেই ওঠে বিষ্ণু ভক্ত পারিব যদি সে অশ্ব আন কুন্তি সুত বিলম্ব ন করি কর কার্য কুতুরিত ধর্ম কার্যে আসি পারে বাধা যে বহুত পূর্বে এই যজ্ঞ করি বহুত রাজন অন্তে শ্রীকৃষ্ণ পদরে হইছন্তি লীন জ্ঞাতি বোধ পাপে যদি হুয়ে বিচলিত করি ধর্ম যজ্ঞ কর্ম হুয়ই মুকত অশ্ব লাগি সুবর্ণাশ্ব পুত্রকু যোগাই নিশ্চয় যুদ্ধ করিব যুবনাশ্ব তহি বহুত রাজা অছন্তি সপক্ষে তাহার অশ্ব পাই করিবে সে ভীষণ সমর বড় ভক্তিবন্ত সেই যুবনাশ্ব বীর চারোটি পুত্র তাহার বড় ধনুর্ধর প্রজা তার স্বাধীনরে ভেদভাব ছাড়ি সর্বে সমকর্ম করি পাউছন্তি পড়ি একাশনে সর্বে বসি করন্তি বিচার রাজ্যর উন্নতি খাদ্য বসন ব্যবহার শাসন সৈনিক সেনা খনিজ উদ্ধার কৃষির উন্নতি শিল্প সমাজ সংস্কার শিক্ষা আদি সর্বকর্মে করি সমন্বয়
পরজা শ্রান্তি রাজা সন্তান পরায়ণ দান জাগ কর্ম তপ শৌচ সরলতা করি করান্তি সে রাজনীতি মৌলিকতা ঋতু ঘেনি জল ভর সই নিরন্তর নাহি রোগ মহামারী সর্বে সুখী নর শুভই হরি কীর্তন হুয়ে জাগ হোম সুখ সে দেশরে কিবা করিছি বিশ্রাম সর্বপ্রজা জন্মভূমি রক্ষা পাই বীর শিখন্তি রণকৌশল সর্বে ধনুর্ধর প্রাণপণে রক্ষিছি সে জন্মভূমি টেক সে দেশ হইছি তেণু মর্যর গোলোক সেই দেশু অশ্ব গোটি যদি অনাইব তেবে অশ্বমেধ জাগ তুমে করাইব শুনি ধর্মরাজ মনে করিণ বিস্ময় বলন্তি জাগ করিবা মো পক্ষে সন্দেহ ভাই মানে যুদ্ধ শ্রমে করন্তি বিশ্রাম অশ্ব আনিবা যুদ্ধে হইবে অক্ষম একে ধনহীন পুণি বড় অটেহীন জাগ করিবি পারে তহু অপমান হায় মো পরি অভাগা কিয়ে অছি রহি বাল্যকাল পিতৃহীন দুঃখে হৃদহি বিধবা মাতার কোলে পাঞ্চটি কুমর শপথণি বিবাদরে কোষণ অপার সেবেলে চারোটি ভাই ও রক্ষিত পরি দুর্যোধন সাধু থায়ে মুঠারে ভগারি বনবাসে রহি রহি দুঃখে গলা দিন শেষে পাপরে পড়ি হরাইলি পুণ্য ভীমসেন কহে ভ্রাত নহু চিন্তিত মহি আনি দেবী অশ্ব কর তুম্ভে ব্রত একা হই ভদ্রাবতী পুরকু বই জাগ অশ্ব বান্ধি আনি দেবী পদে মহি আম্ভ চারি ভাই চারি বাহু তুম্ভ বড় প্রাণে থাউ থাউ আম্ভে তুম্ভে কি দুর্বল বৃথা চিন্তা কুড় তুম্ভে হুয় জ্যেষ্ঠ ভ্রাত একা মহি যজ্ঞ অশ্ব দেবী নরনাথ যাহার সহায় কৃষ্ণ জগতর নাথ তাহার কিস ভাব হেউছ দুঃখিত কর ভ্রাত শ্রীহরিঙ্কু তুম্ভে সুমরণ করিবে যাদবপতি দুঃখ কুহরণ পাণ্ডব রক্ষক সেহি দ্বারকা নরেশ সর্ব অন্তর কর তা বিরাট পুরুষ কিছু বিঘ্ন হেব না তাঙ্ক দয়া হেলে মু ঘটক আনিবই আদেশ পাইলে সে হরি সর্বকর্তা সবুঠারে মূল দান ধ্যান তপ জপ সবুর সে ডাল প্রতিজ্ঞা করুছি মুহি অশ্ব আনি দেবি ন আনিলে কুম্ভি পাক নরকে পড়িবি ভীমসেন কথা শুনি রাজা যুধিষ্ঠির বলন্তি বাবু এ কার্য নুহে সহজ জ্ঞাতি বোধ পাপু হই বাবু যে উদ্ধার একমাত্র ভরসা সে কমলাঙ্গ বর যুবনাস রাজা বড় ওটে বিষ্ণু ভক্ত তাকু জিণি আনিবাটি অটই বিচিত্র অনেক সৈন্য তাহার সমরে নিপুণ জয় করি পারি যুদ্ধে রাজা সুর তুমে সেঠাকু একাকি করিলে গমন ন হেব ন হুয়ে জনা সদা মতি ছন্ন কে জানি কি হেব ভাবি অথজ মহুদ পড়ি পারে বাবু তহি বিষম বিপদ রাজাঙ্কর বাণী শুনি ভীমসেন নাতি চরণে প্রণমে উঠি করই বিনতি পূর্বে হিড়িম্বি পূর্বে হিড়িম্বকি বিভা হেবে ভীমসেন তার গর্ভু হইছিলা গোটিয়ে নন্দ ঘটোৎকচ তার নাম তাহার এ সুত ভারত যুদ্ধরে ঘটোৎকচ হেলা মৃত তার পুত্র মেঘবর্ণ নামরে বিখ্যাত পিতা পুত্র মৃত ঠারু অছি ভীমঙ্ক রক্ষিত বড় প্রতাপী সে বড় শাড়ী বীর বর কহি জ্যেষ্ঠ প্রপিতা ঘেন মোর গির প্রপিতা সঙ্গরে জীবি মতে আজ্ঞা দিও দেখিবি কিপরি বীর যুবনাশ্ব রায় আমে থাও কিংবা তা তো করিবে সমর দেখুথিবে ধরি আনি দেবু শত্রু শির শুণিণ ধর্ম যুধিষ্ঠি কহন্তি রে বাবু সতে পাঞ্চ সহোদর জন্মিছিলু সবু সমবংশী বীর বলি হুরি পড়ুথিলা কেউ দোষে এড়ে বড় কুল নাশ গলা জল দেবা পাই নাহি গোটিয়ে কুমর
এড়ে বড় বংশে অছি দুইটি রে বীর নয়নর তারা পুণি পূর্ণিমার চান্দ তুমি পঠাই যুদ্ধে হেবি মুহি অন্ধ কুন্তী দ্রৌপদী সুভদ্রা সমতঙ্ক ধনু ন দেখিলে সর্বদিগ দিশিবরে শূন্য কি কাল যুদ্ধরে গলে সর্বে জমপুর নহেউ জাগ পোছকে পাপ থাউ মোর ন মরি রহিণ মুহি দেখে সর্বশূন্য অভিমন্যু গলা দিনু বুঝু নাহি মন ভদ্রা ততে দেখি পাশরিছি সবু দুঃখ পুণি ততে ছাড়িবাকু হইবে নি রেখ ন কহরে মেঘবর্ণ মতে যুদ্ধ কথা কুন্তি পিটি দেব মুন্ড শুনি এ ব্যবস্থা শুনি মেঘবর্ণ কহে ভীম পদে যাই মতে তুম্বে সঙ্গে নিয় জীবি তা তো মহি জাগ অশ্ব আনি বিমুন করন্তু মন ধর্মকার্যে অনুমতি দিয় করি হেন এ সময়ে বৃষকেতু কন্নর নন্দন ধর্মরাজা পাদে আসি গলা নিবেদন আহে তা তো জাগ অশ্ব আনিবা নিমন্তে আজ্ঞা দিয়ন্তু জীবি মু আনিবি স্বহস্তে খুল্য তা তো মোর সঙ্গে থিবে সাহা হই যুবনাশ্ব জিনি অশ্ব আনিব ই মুহি মো ভাগ্যকু পিতৃ কার্য যে পহঞ্চই সাধন করিব কর্ম শ্রীপদে দেবই যেউ পুত্র ভাগ্যে পিতা কর্ম মিলই তাহাপরি ভাগ্যবান জগতে কে নাহি আহে তা তো কল্যাণ করিণ আজ্ঞা দেব ইহ জন্মে সেই মোর আশীর্বাদ হেব এতে দিনে শত্রু কার্য মিলিছি মতে সাধন করিলে সাহা হেব মুখ্য পথে মেঘবর্ণ ঠারু বলি বৃষকেতু বাণ দানি কন্নর কুমর বীরঙ্ক বরেণ্য যুধিষ্ঠি বলন্তি বাবু কুলর ত্রিলোক তুই মো চক্ষুরে অটু জ্ঞান বাড়ক বড় হেলে পিতা কর্ম করিবু নন্দন চপল বুদ্ধি তোহর আরে দুঃখী ধন অভিমন্যু পরা পুত্র সমরে হরাই অন্ধ থিলি চক্ষু দান দেলু পাপ ভাব তুই আউ বলাণারে বলা যুদ্ধে যিবা পাই মোর অশ্বমেধ জাগ ন হেলা তো নাহি বাড়ক মোরকু কাল পাশে পঠাইলে কেউ যশ করিবি মু অর্জুন এ কালে সহদেব মন্ত্রী দেখি কুমর আগ্রহ বলন্তি যুদ্ধ দেখিবে সঙ্গতে পঠাও সাধারণ ভাবে গলে সংগ্রাম দর্শন সাহস হইব কর আদেশ প্রদান মন্ত্রীঙ্ক বচন বাণী ধর্মর বর ভীমকু ডকাই কহন্তি রে ব্রুকোদর শ্রীকৃষ্ণ বইলে সিনা সবু কার্য হেব চক্রধারী ন আসিলে জাগত ন হেব কর সুমরণ সেই রাজীব লোচনে পরামর্শ নেই যিবু অশ্বর সন্ধানে সে প্রভু পতিত বন্ধু আরত নাশন দীন ইন্দ্র মণি সাহু করই চন্দন বন্দন শ্রীকৃষ্ণঙ্କ ପରାମର୍ଶରେ ଭଦ୍ରାବତୀପୁରକୁ ଅଶ୍ୱ ଆଣିବାକୁ ଭୀମ ବୃଷକେତୁ ଏବଂ ମେଘବର୍ଣ୍ଣର ଯାତ୍ରା ହରି ସନ୍ତୋଷରେ ଜନ୍ମେ ଜୟ ଶୁଣି କୃଷ୍ଣ ରସ ପଚାରନ୍ତି ସବି ନୟେ ଜୟମିନୀଙ୍କ ପାସ ଧର୍ମରାଜ ଶ୍ରୀକୃଷ୍ଣଙ୍କୁ କଲେ ସୁମରଣ କେଉଁ ବିଚାର କରିଲେ କମଳାଚରଣ ହରସରେ କହୁଛନ୍ତି ଧନ୍ୟ ତୁମ୍ଭେ ଭୂପ ଶ୍ରୀକୃଷ୍ଣ ରସରେ ମଜି ପାଇବ ସ୍ୱରୂପ ଯେଉଁ ନର ସନ୍ତୋଷରେ କୃଷ୍ଣ ଗୁଣ ଗୁଣେ ତାହାର ମୁକତି ପଥ ଦେଖାଯାଏ ତେଣେ ଶ୍ରବଣ କରନ୍ତେ ମନ କର ପଦ ଧ୍ୟାଏ ତାହାର ଆଦେଶ ଭାବେ କର୍ମକୁ ସେ ପାଏ କର୍ମ କରେ କୃଷ୍ଣ ରୂପ ସର୍ବଦେହ ଜାଣି ପରାପର ଦିନ ଭାବ ଛାଡ଼େ ସେହି ପ୍ରାଣୀ ପରଦେହ ପରମାତ୍ମା ତାର କର୍ମ କରେ ଅନ୍ତେ ତାର ପଥେ ଯାଏ ମୁକତି ଦୁଆରେ ଆହେ ପରୀକ୍ଷିତ ପୁତ୍ର ପାର୍ଥପଣ ନାତି ଶୁଦ୍ଧି କୂଳେ ତୁମ୍ଭେ ଜନ୍ମ ଗାଉଅଛି କ୍ଷିତି ଶୁଣ ତୁମ୍ଭ ପୂର୍ବ ପୁରୁଷର ଇତିହାସ
ଧର୍ମ ଯୁଧିଷ୍ଠିଙ୍କୁ କହିଗଲେ ବେଦ ବ୍ୟାସ ଜାଗ କରିବା କୁସୁମନ୍ତେ ନାରାୟଣ ଦ୍ୱାରକାପୁରୁ ଆସିଲେ ରୁକ୍ମିଣୀ ରମଣ ଶ୍ରୀକୃଷ୍ଣଙ୍କୁ ଚାହିଁ କରି ରାଜା ଯୁଧିଷ୍ଠିର ଦରିଦ୍ର ରତ୍ନ ନିଧି ପାଇଲା ପ୍ରକାର କୃଷ୍ଣେ ଦେଖି ସେହିପରି ହନ୍ତି ଧର୍ମରାୟ ଆନନ୍ଦାଶ୍ରୁ ନୟନରୁ ଥନ ଥନ ହୁଏ ଏବେଳେ ଦ୍ରୌପଦୀ ଆସି ଅର୍ଘ୍ୟ ଥାଳି ନେଇ ଶ୍ରୀକୃଷ୍ଣଙ୍କୁ ବନ୍ଧାଇଲେ ସ୍ନେହ ଭାବ ବହି ସର୍ବେ ମିଳି ଦିବ୍ୟାସନେ ନେଇ ବସାଇଲେ ଅର୍ଘ୍ୟ ଆଦି ପାଦେ ଥୋଇ ବନ୍ଦାପନା କଲେ ପାଣ୍ଡବଙ୍କ ସ୍ନେହ ଦେଖି ଦୋଷ ଲକ୍ଷ୍ମୀ ସାଇ ବସିଲେ ଆସନେ କୃଷ୍ଣ ସ୍ନେହ ଭାବ ବହି ସମସ୍ତ ପାଣ୍ଡବମାନେ ମନେ ବିଚାରନ୍ତି ଆମ୍ଭମାନଙ୍କ ଭାବନା ଶ୍ରୀକୃଷ୍ଣ ଜାଣନ୍ତି ଦେଖ ଏବେ ଜ୍ୟେଷ୍ଠ ଭାଇ ଭାବିଲେ ନିଶାରେ ପାଣ୍ଡବଙ୍କ କର୍ତ୍ତା ହରି ମିଳିଲେ ଏଠାରେ ପାଣ୍ଡବଙ୍କୁ ଯୁଧିଷ୍ଠିର ଯେ ବୋଲନ୍ତି ବଚନ ସଦା ସର୍ବଦା ମୋ ମନ ଦୁଃଖ ଜନାର୍ଦ୍ଦନ ବିପଦେ ତୁମ୍ଭଙ୍କୁ ଚିନ୍ତା କଲେ ମୋ ମନର ତତ୍କାଳେ ଉଦ୍ଧାର କର ତୁମ୍ଭେ ଚକ୍ରଧର କହିଣ ଯୁଧିଷ୍ଠିର ତାଙ୍କୁ ପୁରେ ଡାକି ନେଇ ମାତା କୁନ୍ତୀଙ୍କ ଭବନେ ମିଳିଲେ ଖୋଜାଇ ପାଞ୍ଚ ପୁତ୍ର ଦୁଇ ନାତି ସଙ୍ଗେ ନାରାୟଣ କୁନ୍ତୀଙ୍କର ପାଶେ ଯାଇ ବନ୍ଦିଲେ ଚରଣ ମାତା ସ୍ନେହ ଭରେ କରି ଆଶିଷ ପ୍ରଦାନ ଶ୍ରୀକୃଷ୍ଣଙ୍କୁ କହିଲେ ରେ ଦେବକୀ ନନ୍ଦନ ବହୁ ଦିନୁ ଭୁଲିଗଲୁ ମାଉସୀକୁ ତୋର ମାତା ପିତା ଦୁଇ ସ୍ନେହ ମୋତେ କଲା ପର ବାପା ବସୁଦେବ ତୋର ସଭାଗିଲା ଥେଣ୍ଟ ଦେବକୀ ଅପା କରନ୍ତି ମୁଠାରେ କପଟ ବିଧବାବୁ ମଲିଗଲି ଦିନେ ଖୋଜେ ନାହିଁ ବାପ ଛେଉଣ୍ଡ ଛୁଆ ପାଞ୍ଚଟି ପାଳେ ମହି ତୁହି ବାପ କେଉଁ ସୁକୃତରୁ ହେଉ ସାହା ସବୁଦିନେ ଆଶ୍ରା କରିଛନ୍ତି ତୋତେ ଛୁଆ ଯୁଧିଷ୍ଠିର ରାଜା ହୋଇଛି ତୋର ବାହୁବଳେ ବିଚାର ମାଗଇ ତୋତେ ନାଗି ସବୁବେଳେ ଭୀମ ମୋର ମୂର୍ଖ ତୋହଠାରେ ତା ଜବର ତିନି କୁଦା ମାରେ କହି କୃଷ୍ଣ ସାହା ମୋର ରାଗିଲେ ସେ ତା କଥାକୁ ନ କରିବୁ କ୍ଷୋଭ ତୋ ଯୋଗେ ସିନା ଭୀମ କରୁଥାଏ ଦମ୍ଭ ପାର୍ଥ ତୋର ସଖା ପରି ତୋ ଯୋଗେ ସେ ବୀର ନକୁଳ ସହ ଦେବ ତୋ ଛୋଟ ଭାଇ ତୋର ତାଙ୍କୁ ନ ଭୁଲିବୁ ବାବୁ ସବୁ ସମୟରେ ଏତିକି ମୋହର ଓଡ଼ି କୃଷ୍ଣ ତୋହଠାରେ ଏତେ କହନ୍ତେ ଜନନୀ କହନ୍ତି ରାୟଣ ଆଗ ମାତା ବିପଦ ମୋ ବଢ଼େ ଦିନୁ ଦିନ ସବୁବେଳେ ମନ ମୋର ହେଉଛି ଅଥୟ ଗୁରୁଜନ ବୋଧ ମୋର ଦେହ କରେ ଦାହ ବସିଥିଲେ ବିସ୍ମୟରେ ଆସି ବ୍ୟାସ ଦେବ କହିଲେ ବୁଝାଇ ମୋତେ ସେ ତ ଅସମ୍ଭବ ଯୁଦ୍ଧ ପରେ ଧନ ହାନି ହୋଇଲା ବହୁତ ଭଣ୍ଡାରରେ ଖାଦ୍ୟ ପାଇ ନାହିଁ ଯେ ଗଚ୍ଛିତ ଦାନ କଲେ ଦୁର୍ଗତି ଯେ କିଛି କ୍ଷୟ ହୁଏ ଦାନୀ କନ୍ୟା ବୋଧ କରି ଲୋକ ନିନ୍ଦା ପାଏ ରାଜକୋଷ ଶୂନ୍ୟ ହୋଇ ପ୍ରଜାଏ ଦୁଃଖିତ ଅଶ୍ୱମେଧ ଜାଗ କଲେ ପାପୁ ହେବ ମୁକ୍ତ କହିଗଲେ ବ୍ୟାସଦେବ ଜାଗ କରିବାକୁ କିପରି ହେବ ସେ କର୍ମ ନ ଆସେ ମନକୁ ସେଥିରେ ହୋଇବ ପୁଣି ବହୁତ ଅନର୍ଥ ଯୁଦ୍ଧେ ପରାଣ ଚାଇନି ବସିଅଛି ପାର୍ଥ ଜାଗ ଅଶ୍ୱ ଗୋଟି ପୁଣି ଗୋଟେ ଲକ୍ଷଣର ରଖିଅଛି ସେହିପରି ଅଶ୍ୱ ଏକ ବୀର ଭଦ୍ରାବତୀ ପୁର ଏଠୁ ଗୋଟେ ବହୁ ଦୂର ତହିର ରାଜା ଅଟନ୍ତି ଜୀବନାଶ୍ୱ ବୀର ଅତି ଧାର୍ମିକ ସେ ରାଜା ଖ୍ୟାତି ତିନି ପୁର ପାଳ ଇ ସମାନ ପ୍ରଜା ପୁତ୍ର ପରକାର ରାଜପୁତ୍ର ସୁବେଗ ସେ ପୁତ୍ରକୁ ରଖଇ ସାତ ଅକ୍ଷୋହିଣୀ ସୈନ୍ୟ ଛନ୍ତି ସଜ ହୋଇ ଜମ ସୁଦ୍ଧା ସେ ପୁରକୁ ବଳରେ ଡରଇ କିଏ ସେ ଆଣିବ ସ୍ୱରଢ଼ି ମୋର ପାଇଁ କୁନ୍ତି ଶୁଣି ପୁତ୍ରକୁ ସେ କହନ୍ତି ବଚନ ତୋହ ତୋର ସା କୃଷ୍ଣ ଗୋଟେ ପତିତ ପାବନ ତାକୁ ଡକାଇନ ଯଦି ଆଣିଲୁଣି ବାପ ତେବେ କାମ ସରିଲାଣି ନାଶ ଯିବ ପାପ ଲୋକେ ଦେଖି ଜାଗତ ପ୍ରଦାନ ଏ ସଂସାରେ ହରି ଯଦି ମିଳେ ଆସି ଭକତ ପାଖରେ ସେ ହରି ତୋହର ସଖା ତୁ ଅଟୁ ତାହାର
পরামর্শ রুড়ি কর্ম কর রে কুমর শুনেছি পুরাণে অশ্বমেধ যাগ ফল সতে অশ্বমেধ কলে বিড়ো যা কেবল বসিছন্তি তেণু স্বর্গে রাজ সিংহাসনে তুই কর সেই যাগ শ্রীকৃষ্ণ বচনে ভীম কহে অশ্ব নিশ্চয় আনিব ই মুহি প্রতিজ্ঞা করুছি আজ্ঞা দিও নর সাই শ্রীকৃষ্ণঙ্কু চাই তহি রাজা যুধিষ্ঠির দরিদ্র রতন নিধি পাইলা প্রকার কৃষ্ণে দেখি সেইপরি হন্তি ধর্মরায় আনন্দাশ্রু নয়নরু থন থন হুয়ে এবেড়ে দ্রৌপদী আসি অর্ঘ্য থাড়ি নেই শ্রীকৃষ্ণঙ্কু বন্দাইলে স্নেহ ভাব বহি সর্বে বিলি দিব্যাসনে নেই বসাইলে অর্ঘ্য আদি পদে থই বন্দাপনা কলে পাণ্ডবঙ্ক স্নেহ দেখি তোষ লক্ষ্মী সাই বসিলে আসনে কৃষ্ণ স্নেহ ভাব বহি সমস্ত পাণ্ডব মানে মনে বিচারন্তি আম্ভ মানঙ্ক ভাবনা শ্রীকৃষ্ণ জানন্তি দেখ এবে জ্যেষ্ঠ ভাই ভাবিলে নিশারে পাণ্ডবঙ্ক কর্তা হরি মিলিলে এঠারে শ্রীকৃষ্ণঙ্কু যুধিষ্ঠি যে বলন্তি বচন সদা সর্বদা মন দুঃখ জনার্দন বিপদে তুমঙ্কু চিন্তা কলে মো মনর তৎকালে উদ্ধার কর তুম্বে চক্র ধর দ্রৌপদী বইলে দেব শুন মো বচন দুর্যোধন কপটরে গলু আম্বে বন দুর্বাসা ঋষি বা অয়ুতে শিষ্য সঙ্গে নেই আম্বে থিবা স্থানে ঋষি প্রবেশিলে যাই গৃহস্থর গৃহিণী সে থিলে সঙ্গতর গৃহস্থাশ্রম সে স্থান কলে শাস্ত্রকার অতিথিকু নিরাশ করিলে হেব দোষ সহজে ক্ষত্রিয় আম্বে উঠু রাজবংশ বনবাসে বড় কষ্টে থাই ছজন সেদিন থিলা পাশে ফল মূল বন্য বনরে বলুছু আম্ভে হই নিরিমাখি উপবাস থাই হেলি মনে বড় দুঃখী হেরাইলে ঋষি কোপ করিবে আম্মঙ্গু উপায় ন পাই চিন্তা করিলি তুম্মঙ্গু ততক্ষণে পাশে তুম্ভে প্রবেশ হইল শাক অন্ন কণিকায় গর্ভকু খেপিল শাক অন্ন যহু প্রভু শ্রীহস্তে ভুঞ্জিলে অমৃত পরায় শাক ঋষি এ পাইলে সন্তোষ হইন ঋষি করিলে কল্যাণ নিজ আশ্রমকু গলে হইত সমন আপন রখিনথিলে ঋষি ও কল্যাণে পাণ্ডবে ভস্ম হইন যাইথান্তে তেণে ভীষ্ম দ্রোণ আদি গুরু সভার মধ্যরে দুঃশাসন পূর্বে মতে নেলা সে বড়রে উলগ্ন করিব বলি কলা বিরোপণ তব পাদ পদ্মে চিন্তা কলি নারায়ণ মোহর মনোবেদনা জানিল শ্রীহরি কেড়ে বিপদরু রক্ষা কল দইত্যারি আকাশ মণ্ডল ব্যাপী গলা তব রূপ দুষা দেখি ন পারি মোহর স্বরূপ সভা লোক মানে রূপ দেখি ন পারিলে বার ঘড়ি বেড় দুষা বাস ফেড়িলে লুগা টাণি টাণি ব্যস্ত হেলা দুঃশাসন কিয় অপূর্ব মায়া প্রভু করিল রচন দেখি এহা সর্বলোকে আচম্বিত হেলে মোকপরু দুর্যোধন রাণী এ পড়িলে উলগ্ন হই সভারে মিলিবারু আসি সভা লোকে দেখি মনে হইলে গো খুশি এপরি লজ্জা সাগরু করি অছ পার তুম্ভ গুণ গাইবাকু সকতি কাহার সর্বদা তুম্ভর দেব ওট ঈশ ভাব দুষ্ট বিনাশী রখাও শিষ্টাচার ভাব সাধুঙ্কু মহাবিপদ পড় ই যে বেড়ে তুম্ভঙ্কু চিন্তিলে নাশ কর অবহেড়ে দেবকী গর্ভু সম্ভূত বসুদেব সুত বাসুদেব নাম গোটি জগতে বিখ্যাত সহায় হইল হরি এ কুরু সময়ে সারথি হইল হরি পাণ্ডব প্রেমরে দ্রৌপদী দেবীঙ্ক বাণী শ্রীকৃষ্ণ শুনিল বলন্তি ধন্য পাঞ্চালি তোর মন প্রাণ
ধন্য রে সুন্দরী তুহি অটু বুদ্ধিদাতা, নীতি বুঝাও বিপদে পড়িলে তো ভর্তা, তোর যোগে বনবাস কষ্ট পাস ঋণ, আনন্দে ফেরিলে দেশে স্বামী পাঞ্চ জন, ধন্য তোর মাতা পিতা ধন্য তোর ভর্তা, ধন্য রে সুন্দরী তুহি অটু বুদ্ধিদাতা, এহা কহি শ্রীকৃষ্ণ কহন্তি যুধিষ্ঠিরঙ্কু, কি সকাশে রাত্রে চিন্তা করিল আহ্মঙ্কু, যুধিষ্ঠির বলন্তি শুনি কৃষ্ণ মন দেই, ন দেখি তুমঙ্কু গুরুতর শোকে মোহি, জ্ঞাতি বোধ পাত করে হইল ইলিন, অসমেধ যজ্ঞ করিবাকু কলি মন, যজ্ঞ অশ্ব কথা ভীম বা ব্যাস পচারিলে, ব্যাস দেব যুবনাশ্ব অশ্বকু কহিলে, সে অশ্ব আসিব যেবে যজ্ঞ কাম হেব, তা নহিলে যজ্ঞ অশ্ব কাহিন মিলিব, ভীমসেন তুম্ভর সহায় পণ গলা, সে অশ্বকু মুহি ধরি আনিবি বহিলা, এ নিমন্তে তুম্ভঙ্কু মুঁ চিন্তিলি হৃদরে, মোর পূর্ব ভাগ্য তুম্ভে মিলিল এঠারে, হে শ্রীপতি তুম্ভে অশ্বমেধ জাগ কর, জ্ঞাতিবোধ পাপ মো অন্তরু হেব দূর, কিপরি এ যজ্ঞ হেব কুহ যদুনাথ, সে যজ্ঞ করিলে পাপু হইবি মুকত, যজ্ঞ করিবাকু কিস ভাবিছ আপন, কুহ তুম্ভে কিরূপরে করিবি ভিয়াণ, শ্রীহরি কহন্তি যুদ্ধে বহু বীর মনে, কাহা সাহায্যরে জয়ী হেব তুম্ভে বলে, এতে কহি মনে প্রভু করিণ বিচার, বলন্তি ভীম কুতুম্ভে কুহ হো সত্বর, সত্য করি অছি সেহি অশ্ব দেউয়ানি, ক্রোধ বঢ়াইবি সিনা কাম গরু পুণি, আম্ভ বচনরে ক্রোধ হেব মৃকোদর, অশ্ব ন আনিলে যজ্ঞ ন দেব তুম্ভর, এমন্ত বিচারি মনে হসন্তি মোহন, ডাকন্তে যুধিষ্ঠি আসিলে সে ভীমসেন, মৃকোদর পুবরন্তি ডাকি রঘুনাথ, বুদ্ধি শুদ্ধ নাহি তুম্ভে ভোজনে নিহিত, ভালো কি বা মন্দ কিছি মাত্র কোন জান, সদা সর্বদা ভাবনা উদয় পূরণ, জ্যেষ্ঠ ভ্রাতাঙ্কর অনুতাপ নিবারণে, সে ভাবনা সে কথা ন পশে তুম্ভ মনে, আহে দেব যুধিষ্ঠির ইহা ভরসারে, পাপ মুক্ত হই বসি জীব বৈকুণ্ঠরে, একথা কেবে মনে ন ভাল রাজন, যাহার কুবুদ্ধি আচরণে যায় দিন, হিড়িম্বা নামে অসুরী দেখিলা এ নেত্রে, পাপ প্রণয় কলায়ে তাহারি সঙ্গতে, শাস্ত্রর নিয়ম এ যে শুন দেই মতি, ছোটা বধির অন্ধ যে রমে নিচ কাজাতি, স্বামীর পণিতা কি বা পিতা ঘরে নারী, এবং তো জনক সঙ্গে বিহার ন করি, হিড়িম্বা অসুর জোড়া সন্ধ বকাসুর, তাকু মারিথিনা ভীম করিণ সমর, সেমানে অটন্তি ভীম ঠারু বড়বান, মোষকাশু ভীম নেলা তাহাঙ্কর প্রাণ, যুবনাশ্ব মহাযোদ্ধা ওটে তিনি পুরে, ইন্দ্র বরুণ কুবের যম ভয় করে, তাকু জিনি ভীম যাহা অশ্ব আনি দেব, বৃথা ভাবনা করিছ হট হটা হেব, মোহর বচন রাজা সাবধানে শুন, মহা মহাবীর মানে ছন্তি বৃথি রেণু, ভীমসেন যাইথিলে রাজুষি যজ্ঞরে, সে রাজা মানঙ্কু দেখি নাহান্তি নেত্ররে, অর্জুন মো বিচারে মন্দ কার্য কলা, জয়দ্রথ কুমারিব বলি পণ কলা, সেই সকাশরু বড় প্রমাদ পড়িলা, মোহর কৈতবে জাণ জয়দ্রথ মলা, মোর বিচাররে এই কলাড়ে পণ, যুবনাশ্বে জিণি অশ্ব আনু ভীমসেন, যজ্ঞর নিয়ম এই শুণ নর বর, চৌরাশি লক্ষণে পুরী থিব অশ্ব বর, অশ্ব শিরে বীরপত্র বাঁধি ন ছাড়িব, বর সে পর্যন্ত অশ্ব স্বেচ্ছারে ভ্রমিব, ধনুর্ধারী বীর মানে থিবে গুপ্তে রহি, যে ধরিব অশ্বকু আনিবে মুকুলেই, রঘুনাথ পূর্বে অশ্বমেধ করিথিলে,
ସେ ଅଶ୍ୱ ଲକ୍ଷ୍ମଣ ହନୁମନ୍ତ ରଖିଗଲେ। ଶତ୍ରୁପୁରେ ଅଶ୍ୱ ଯାଇ ପ୍ରବେଶ ହୋଇଲା, ସୁରଥ ରାମେଣ ତହି ନୃପବର ଥିଲା। ସୁରଥ ରାଜନ ତହୁ ଅଶ୍ୱକୁ ବାନ୍ଧିଲେ, ହନୁମନ୍ତ ଯାଇ ଦ୍ୱନ୍ଦ ତହିଁ ଭିଆଇଲେ। ସେ ରାଜନ ଯୁଦ୍ଧେ ହନୁମନ୍ତକୁ ବାନ୍ଧିଲା, ଅଶ୍ୱସଙ୍ଗତରେ ବାନ୍ଧି ଆକଟି ରଖିଲା। ବହୁ କଷ୍ଟେ ଅଶ୍ୱହନୁ ଉଦ୍ଧାରିଲେ ରାମ, ସେହି କରିଥିଲେ ଅଶ୍ୱମେଧ ଯଜ୍ଞ ଜାଣ। ଆହେ ଦେବ ଯୁଧିଷ୍ଠିର ଶୁଣ ମୋର ବାଣୀ, ତୁମ୍ଭ ଜାଗ ଅଶ୍ୱ ରକ୍ଷା କରିବ ଫାଲ୍ଗୁନି। ସେ ପୁଣି ଦୈବ ବସୁ ବନ୍ଧନ ହୋଇଲେ, ଏଠାରେ ତୁମ୍ଭଙ୍କୁ କିଏ ସମ୍ଭାଳିବ ଭଲେ। କିଏ ଯାଇ ଅର୍ଜୁନେ ବନ୍ଧନ କୁଳାଇ, ଆଣିବ ଅଶ୍ୱ ସହିତ ପ୍ରତେ ନଲାଗଇ। ଏ ରୂପେ ଜାଗରେ ବହୁତ ବିଘ୍ନ ହେବ, ତୁମ୍ଭର ଅଗ୍ରତେ କହିଲି ମୁଁ ବାଣୀ ଧ୍ରୁବ। ଶ୍ରୀକୃଷ୍ଣଙ୍କ କଟୁ କଥା ଶୁଣି ଭୀମସେନ ଅତି କମଳେ କରଇ ସେହି ନିବେଦନ। ଶୁଣଦେବ ଶ୍ରୀହରି ଦ୍ୱାରକା ନୃପବର, ଜାଗ କରିବାକୁ ଇଚ୍ଛା କଲେ ସହୋଦର। ମୋତେ ପଚାରିବାରୁ ମୁଁ ସ୍ମରିଲି ତୁମ୍ଭଙ୍କୁ, ସତ୍ୟ କଲି ଅଶ୍ୱ ଆଣିଦେବି ମୁଁ ତାହାଙ୍କୁ। ଆପଣଙ୍କ ଭରସାରେ କଲି ମୁହିଁ ପଣ, ପାଣ୍ଡବ ରକ୍ଷକ ତୁମ୍ଭେ କରୁଛ ବାରଣ। ସୁଦୀର୍ଘ ଉଦର ମୋର ବହୁତ ମୁଖାଏ, ଆଜନ୍ମରୁ ଏହି କଥା ଆଜି ନୂଆ ନୁହେଁ। ରାକ୍ଷସୀ ହରିଲି କାମା ତୁରେ ହୋଇ ଭୋଳ, ସେ ଯୋଗେ ଅପମାନ ଦେଲେ ଆଦି ମୂଳ। ବିଳାସିନୀ ନାରୀ ସ୍ୱାମୀ ଛାଡ଼ି ପାପ ବାପ ଘରେ, ରହେ ଯେବେ କାମୁକି ସେ ବୋଲାଏ ବ୍ୟବହାରେ। ବିଳାସୀ ପୁରୁଷ ହୋଇ ନାରୀକୁ ଛାଡ଼ିଲେ, ମନ ଚଞ୍ଚଳ ତାହାର ସଦା କାମୀ ତୁଲେ। ଭଲ ମନ୍ଦ ଉଚ୍ଚ ନୀଚ ଜାତି ନ ବାରଇ, କାମେ ବସ ହୋଇ ନାନା ଅନ୍ୟାୟ କରଇ। ପୁଣି କହେ ଭୀମଦେବ ମୋ ବିନତି ହେନୁ, ଏ ଯାହା କହିଲୁ ତୁମ ଠାରେ ସବୁ ପୂର୍ଣ୍ଣ। ଭଲ ମନ୍ଦ ଜାତି ଦେବ ନାହିଁ ବାସୁଦେବ, ତୁମର ଭିଆଣ ଦେବ କରିଛ ତ ସର୍ବ। ଦେଖିଥିବୁ ବରେ ଯେତେ ସ୍ଥାବର ଜଙ୍ଗମ, ତବ ଦେହେ ରହିଛନ୍ତି କରିଣ ବିଶ୍ରାମ। ବାଲ୍ୟକାଳେ ମାତା ଦେଖି ଖାଇବାର ମାଟି, ମାଟି କାଢ଼ିବାକୁ ମାତା ମେଲାଇଲେ ପାଟି। ତାଙ୍କୁ ମାୟା କରିଦେବ ପାଟି ମେଲାଇଲ, ମାତାଙ୍କୁ ସପ୍ତବ୍ରହ୍ମାଣ୍ଡ ଗର୍ଭେ ଦେଖାଇଲ। ସ୍ୱର୍ଗ ମଞ୍ଚ ପାତାଳରେ ଯାହା ଦେଖିଥିଲେ, ତବ ଗର୍ଭେ ଯଶୋବନ୍ତୀ ତାହା ହିଁ ଦେଖିଲେ। ସ୍ଥାବର ଜଙ୍ଗମ କୀଟ ପତଙ୍ଗ ପର୍ଯ୍ୟନ୍ତ, ନାଗନର କିନ୍ନର ଯେ ଅଛନ୍ତି ସମସ୍ତ। ସେହି ଉଦର ପ୍ରକାଶୀ ସଂସାର ଭିଆଓ, ଶେଷରେ ସଂହାର କରି ତହିଁ ନେଇଥାଅ। ଯାହା ହୃଦରେ ଉତ୍ସର୍ଗ ମର୍ତ୍ତେ ପାତାଳ ରହିଛି, ମୋ ହୃଦର ଉପର ତାଙ୍କ ବିଚାରେ ଆସୁଛି। ଭିକ୍ଷାସୀ ଗୁଣେ ତୁମ୍ଭଙ୍କୁ କିଛି ନ ଅଣ୍ଟଇ, ବଳି ଏତେ ବଡ଼ ରାଜା ନ ପାରିଲା ଦେଇ। ଲମ୍ପଟ ଗୁଣ ତୁମ୍ଭର ଶୁଣ ଦେବ ହରି, ଗୋପରେ ହରିଲେ ପ୍ରଭୁ ଷୋଡ଼ଶସ୍ତ୍ର ନାରୀ। କୁଳଶୀଳ ବିଚାର ତ ଛଇ ତୁମ୍ଭର, ଭୀଷ୍ମଙ୍କ ଦୁହିତାକୁ ଯେ କରିଲ ନିଜର। ବୃକ୍ଷ ଯତି ଜମ୍ବେବ ଝିଅକୁ ପାତାଳରୁ, ଆଣିଦେବ ବିବାହ ହେଲ କାମ ପ୍ରବଳ। ତିରିବଶ ଗୁଣ ତୁମ୍ଭ ଠାରେ ଦେବ ନାହିଁ, ପାରିଜାତକୁ ହରିଲ ସତ୍ୟ ଭାମା ସାଇ। ମତ୍ସ୍ୟ କଚ୍ଛ ବରାହ ବାମନ ଅବତାର, ତୁମ୍ଭେ ପ୍ରଭୁ ଜନ୍ମ ଲବିର ପୃଥିବୀର। ତୁମ୍ଭେ କ୍ଷୀର ସିନ୍ଧୁରେ ନିଶ୍ଚିନ୍ତ ହୋଇ ବସ, କାମଦେବ ପୁତ୍ର କରେ ତିନି ପୁର ନାଶ। ଏତେ ଭଲ ଗୁଣମାନ ଅଛି ତୁମ୍ଭ ଠାରେ, ମୋତେ ବୋଲୁଅଛ ଲଜ୍ଜା ନାହିଁ ମୋ ମୁଖରେ। ତୁମ୍ଭର ବଚନ ମୁଁ ହିଁ ରହସ୍ୟ ବଣିଲି, ତୁମ୍ଭ ସାହାଯ୍ୟରେ ଜରାସନ୍ଧକୁ ମାରିଲି। ଆହେ ଦେବ ଚକ୍ରଧର ବାରେ ସାହା ହେଲେ, ଯୌବନାଶ୍ୱପୁରୁ ଅଶ୍ୱ ଆଣିବି ମୁଁ ହେଲେ। ଏହି ଅନୁଗ୍ରହ ପ୍ରଭୁ କରନ୍ତୁ ବହନ, ଜ୍ଞାତିବୋଧ ପାପୁ ମୁକ୍ତ ହୁଅନ୍ତୁ ରାଜନ। ପୂର୍ବପରି ଦୟା ଆମ୍ବ ଠାରେ ନ ରଖିଲେ, ଲଜ୍ଜା ହୋଇବ ତୁମ୍ଭଙ୍କୁ ଆମ୍ବେ ନାଶ ଗଲେ।
অসাধ্য কার্য যে তুম্ভ যোগে সাধ্য হেব যজ্ঞে পরামর্শ দিও আহে বাসুদেব পাণ্ডব রক্ষক হরি তুম্ভে থাও থাও লোক হসা পাণ্ডবে হইবে চাহু চাহু গৌরব গঞ্জন বানা তোর নারায়ণ মো গৌরব তোর পদে পশিলি শরণ সহজে বড় খিয়া হে ভগবান তু বড় ঠাকুর তেণু পতিত পাবন বাউন কোটি ভণ্ডার তেণু তু মালিক তোর পরিচারী লক্ষ্মী খাদ্য দেবা লোক যেতে সে দিয়ন্তি মুহি গর্ভকু খেপই ন দেলে সে কেউঠু মু পারন্তি বা খাই বনবাসে ভিক মাগি মতে আসে নাই চারি ভাই মাগন্তে মো পেট পুরে নাই ছদিন গলাণি মো পেট দুঃখে থায়ে বকাসুর পাতি পিঠা ভাত ভাত দেখি কহে সগড়ে পিঠা ও ভাত সগড়কু খাই বসিলে বকাসুর মারিলি গোসাই সে তো দিয়ে কমড়িনি যে আসে যেণু তোহর আশ্রা করি থাউ আমি পাঞ্চ সহোদর পিপাসারে মেঘ দেখি চাতক অনায় মেঘ জল সমুদ্রে যাই ঠুল হুয়ে ভরসা রখি চাতক হুই নিরাশ রহে কি তাহার প্রাণ আহে ঋষিকেশ ঘন বিনা চাকর রহে কি পরাণ তুম্বে ঘন চাতক পরায় আমে জান আবর কহুচি দেব শুণ নারায়ণ পঙ্গে পড়ি যায় গাভি পালকে থাই নৌঠাই গাভি কু কি পড়ায় পালক সেইপরি পণ্ডুপুত্রে শ্রীহরি রক্ষক জ্ঞাতি বোধ পাত করু ধারিবা বাট অশ্বমেধ যজ্ঞ এক গোটে নন্দ চাট পাণ্ডবঙ্কু এ পাতকু ধারণ করে নিন্দা নহিব কি প্রভু বিচারন্তু বলে সহায় হই ন করা কর্মকু বহন আদেশ দেলে বুঝিবি কহে বহন ভীমসেন বাক্য শুনি হসিলে শ্রীহরি প্রশংসা করন্তি ধন্য এ বুদ্ধি তুম্ভরি মোহর এ মায়া সুরা সুর ন জানন্তি ভক্তি বলে মায়া কাঠ পাণ্ডব সন্ততি ভীমর সাহস বড় যে পরি বড়িব সে বুদ্ধি বতাই দেলে প্রভু বাসুদেব হরসরে ভীমে প্রভু কলে আলিঙ্গন রুকোদর তেজ তার দিশিলা যে পুণ্য কোল করি শ্রীকৃষ্ণ যে করন্তি কল্যাণ নিজ তেজ ভীম অঙ্গে করিলে প্রদান অতি স্নেহে ভীম কুপাশরে বসায়ন যজ্ঞ অশ্বকু আনিবা কহন্তি আপন আয় ভীম মূর্খ বলি জনমত হুয়ে তো অন্তর ন বুঝিল মূর্খ গাড়ি দিয়ে দিব্য জ্ঞান তোর তোর অছি আহে পণ্ডু সুত প্রতিজ্ঞা অটল তোর মোহর রক্ষিত যাও সর্বকার্য তোর নিশ্চয় সিদ্ধ হেব এবং তো আজ্ঞা দিয়ন্তি প্রভু বাসুদেব বসিথিলা কর্ণসুত আসি কলাবণী মু তাঙ্ক সঙ্গে যিবি আহে বনমাণী পিতাঙ্ক ঠারু শিখিছি রণ কৌশল এবে রণ কুণ গলে কাহু হেব বড় দিয় প্রভু অনুমতি হে কমলাবর তো কৃপারু প্রাপ্ত হেউ কৌশল রণর ঘটোৎকচ পুত্র মেঘ বন্য আসি দ্বারা প্রভুঙ্ক বন্দন করে হই ভক্তি ভরা আহে জনার্দন ভক্তি অধীন মোহন দৈত্যারি ঋষিকেশ নর নারায়ণ কোটি তপে যেউ পদ ন মিলে দর্শন সে পাদ পাণ্ডব পুরে ধন্য আম পুণ্য করুণা সাগর হরি চরাচর তোর করুণা আশ্রয়ে বঞ্চিছন্তি চরাচর জগন্নাথ পুণি তুম্ভে জগত করতা সকল সংসার জীবে তুম্ভে পিতা মাতা কৃষকে তু তাত সঙ্গে মতে সঙ্গ করি প্রপিতাঙ্ক সঙ্গে পঠা যজ্ঞ অশ্ব ধরি জানে নাহি বারুত মো সমর কৌশল পিতা মৃত ঠারু বৃথা বহি যায় ঝাড় আশীর্বাদ কর প্রভু কমল লোচন সদা বেলে থাউ মোর তব পদে মন সমর কৌশল দেখি যজ্ঞ অশ্ব আনি তুম্ভ চরণে ভেটিবু আয় চক্র পাণি বৃষ কেতু তুলে মেঘ বন্য দুই বীরে
প্রশংসা করন্তি কৃষ্ণ অতি সরণধারে ধন্য দানি কন্য পুত্র বিরঙ্ক অগ্রণী ধন্য তো সাহস ধন্য ভক্তিময় বাণী মাত্র তোর চড়ই ষোড়শ বয়স কুরু পাণ্ডব কূলরে অছ দুই শিষ্য তুম্ব স্নেহে বন্ধাছন্তি ধর্মঙ্ক রাজন একমাত্র দুই কূলে জেণুরে নন্দন সতে ষোড়শ জননী যে অটন্তি তুম্বর দিবানিশী দেখুছন্তি তুমঙ্কু কুমর সেমানঙ্ক শ্রদ্ধাকু মুন পার ইয়েড়ি কেবল ক্ষত্রিয় জেণু গুণ সিনা নড়ি যাও তুম্বে শ্রদ্ধা অছি ভাঙ্গি ন যোগাই হে পাবনি বাল পুত্রে নিহ সঙ্গে রহি বেশি তন্দে ন ছাড়িব নি এ কার্য করি যুবনাশ্বে জয় করি আন অশ্বধরি এতে কহি নারায়ণ দিয়ন্তে বিদায় ধর্মরাজ পদে পড়ি সে কুমর জয় উঠাইলে যুধিষ্ঠির দেই সুয়াশিষ বলন্তি রে বাবু ভীম এত বাল শিষ স্নেহ করি তোর সঙ্গে যাউছন্তি এই দ্বন্দ্বে ন ছাড়ি সঙ্গরে রখিবু রে তুহি যুবনাশ্ব বড় যোদ্ধা পুণি ভক্ত বীর সম্ভাড়ি যুদ্ধ করিব তাহার সঙ্গর ভীম নমস্কার করি হইন বিদায় চলিলে নিজ পুরকু হইত সময় রাত্র প্রভাতরু ব্রহ্ম মুহূর্ত সময়ে চলিলে পাবনি সঙ্গে দুই গীত নয়ে সৈন্যমানে বীর বেশে হইলে বাহার বাজিলা বিজয় ভেরি কম্পই শরীর নায়ক দলে পাইক হই বীর বেশ সংকেত তুরি সবরে নায়ক আদেশ ধূসর পোশাক ধারি চোখ রকত পগড়ি রাজদ্বারে রাজদ্বারে জোড়া জোড়া হইছন্তি ধাড়ি কন্দরে যে ভাল্লপুন্ত সাবেলি মুদগর কমরে ঝুলই খণ্ডা অতি চমৎকার পৃষ্ঠে চর্ম সারসন সর্বে কাকার অশ্বারোহী সৈন্য ধাড়ি থান্তি হুকুমর সমর বেশরে সর্বে ছন্তি উভারই পাইক পুরে নায়ক আদেশ করই দশ জন পাইক রে জনে যে নায়ক দশ নায়ক উপরে জনে সুনায়ক সুনায়ক পরে সুবেদার যে মালিক সুবেদার পরে থায়ে সুপরিচালক সুপরিচালক পরে থাকি সেনাপতি সেনাপতি রথিঙ্কর আদেশে চলন্তি পাণ্ডবঙ্ক সেনাপতি রথি পার্থ ভীম করিছন্তি দিগজয়ী সৈনিক তালিম রথিঙ্ক উদ্দেশ্য চাহিথিলে পথ সেনা এবেলে প্রবেশ ভীম রথি মহামনা বাজি উঠিলা বিজয় সমর বাইর সর্বসৈন্য ধারি করি করিলে সমর যুদ্ধ কাহিদারে সেনা কলে নমস্কার প্রতি নমস্কার দেই ভীম বীরবর রাষ্ট্রকেতনকু নমস্কার কলে তহি রাজগাদি ঈশ্বরঙ্কু প্রণাম সে দেই চলাইলে থাট করি পশ্চিম বাহিনী মেঘবর্ণ বৃক্ষ কেতু ভীম সঙ্গে ঘেরি চলন্তি পাণ্ডব থাট করি গরজন সমুদ্র কিয় বা করে প্রণয় গর্জন বলবন্ত সেনাঙ্কর বাহাস্ফোট ধ্বনি কম্পই আকাশ পুরী ধরে যে অবনে থাট চলাই নিয়ন্তি বীর ভীম সেন যাও যাও পথ গলা একাদশ দিন প্রবেশ হুয়ন্তি বীরে ভদ্রাবতী পুরে শুণ বিবুধ জন যে শুভনন্দরে অতি গহন অটে জয়মিনী ভারত দীন ইন্দ্রমণি যাহা নুহই সমর্থ কমলাকান্ত শ্রীকৃষ্ণ পাদ পদ্ম ধ্যায়ী অণ্ডাড়ি চালুছি অন্ধ পরায় সে হরি ও